আইসক্রিম আমাদের কার না পছন্দ, আর এরকম গরমে যদি এরকম মজাদার একটি ফলের আইসক্রিম বানানো যায় বাসার মধ্যে খুব সহজে, তাহলে তো কোনো কথাই নেই। এর জন্য আমরা ড্রাগন গুলোর জুস বের করে এর মধ্যে চিনি দিয়ে ভালো করে এগুলোকে কুক করে নেব। পরবর্তীতে এগুলোর মধ্যে ফ্রেশ হুইপড ক্রিম দিয়ে ভালো করে মেখে পরবর্তীতে মিশ্রণটিকে আইস মোল্ড বা আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে উপর থেকে একটি কাঠি দিয়ে 10-12 ঘন্টার জন্য ফ্রিজে রেখে নামিয়ে সুন্দরভাবে পরিবেশন করি মজাদার ড্রাগন আইসক্রিম।